আপনারা জানেন, যারা পুরনো তারা তো জানেন এই চ্যানেলটাতে কি হয়। রয়্যাল এনফিল্ডের জেনুইন প্রোডাক্ট পাওয়া যায়, হিউজ ডিসকাউন্টও পাওয়া যায়, সঙ্গে গিফটও পাওয়া যায়। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর চট করে আমার ভিডিওতে ফিরে আসুন। আজকের আপনাদের জন্য আনা হয়েছে একটা দারুণ অফার, যেটা আপনাদের প্রত্যেক মাসে গাড়ি সার্ভিসিং করতে গিয়ে অনেক কয়েকটা আইটেম লাগে, আর সেটা একটা রয়্যাল এনফিল্ডের হিউজ অ্যামাউন্টে একটা পড়ে। তা আপনাদের আজকে সহজ উপায় আপনাদের একটা বলছি, যেটা সার্ভিস করতে সার্ভিসিংয়ের সময় আপনাদের একটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের জেনুইন অয়েল লাগে, একটা চেন লুপ লাগে, একটা চেন ক্লিনার লাগে, একটা অয়েল ফিল্টার লাগে, একটা এয়ার ফিল্টার লাগে এবং একটা ডিস্ক প্যাড লাগে। এই পুরো প্যাকেজটা আপনাদের জন্য আজকে রাখা হয়েছে। এর দাম হচ্ছে কি 2000 টাকা। সেটা আমার তরফ থেকে বা আমার এই চ্যানেলের তরফ থেকে আজকের এই অফারে রাখা হয়েছে অনলি ফর 1600 টাকায়, মানে 400 টাকা আপনাদেরকে এই 2000 টাকা মালে সেভ রাখা হয়েছে। বন্ধুরা, আপনারা তো দেখলেন আজকের অফারে কি রেখেছি, আর এই অফারটা আপনারা পাবেন কিভাবে দেখুন। নিচে আমার একটা আইটেম কোড দেওয়া হচ্ছে, এই কোডটা আপনারা ফলো করুন। আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন আর আমাকে ফোনও করতে পারেন বা আমার দোকানে এসে বললে পাবেন। আর শুধুমাত্র এই অফারটা 25 জন পাবে। আবারও বলছি, শুধুমাত্র এই অফারটা 25 জন পাবে। 25 জনের মধ্যে আপনারা কেউ যারা আমাকে মোটামুটি ফোন করে বা আমাকে ফোনপে করে 100 টাকা বুকিং করবে, তাদের আমি নাম নথিভুক্ত করে রাখবো, তারাই পাবেন। এই অফারটা আপনাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন।